ডিঙ্গা গঠনারম্ভ। দেবকারু বিশ্বকর্মা, তার পুত্র দারু ব্রহ্মা, শিরে ধরি চণ্ডিকার পান, এচারি প্রহর রাতি, জালিয়া ঘৃতের বাতি, 7 ডিঙ্গা করয়ে নির্মাণ। হনুমান মহাবীর, নখে করে 2 চির, কাঁঠাল পিয়াল শাল তাল, গাম্ভারী তমাল ডহু, নখে বিদারিল বহু, দারু ব্রহ্ম গড়য়ে গজাল। চণ্ডীপদ করি ধ্যান, বন্দিয়া দ্বিজ চরণ, বিশ্বকর্মা ডিঙ্গা আরম্ভিল। শিলে শিলাইয়া বাসি, পাটি চাঁচে রাশি রাশি, নানা ফুলে বিচিত্র কলস। পিতাপুত্রে 2 আঁটি, গজালে গাঁথিল পাটি, গড়ে ডিঙ্গা দেখিতে রূপসী। প্রথমে করিল সহ্য, দীর্ঘে ডিঙ্গা 100 গজ, আরে গড়ে 20 প্রমাণ। মকর আকার মাথা, গজদন্তের বাতা, মানিকে করিল চক্ষুদান। গড়ে ডিঙ্গা মধুকর, মাঝখানে ছই ঘর, পাশে গুড়া বসিতে গাবর, 2 সারি বসিতে পাট, উপরে মালুম কাঠ, পাছে গড়ে মানিক ভাণ্ডার। গড়ে ডিঙ্গা সিংহমুখী, নাম যার গুয়া বেখি, আর ডিঙ্গা গড়ে রণজয়। বহুরূপ রূপসীমা, গড়ে ডিঙ্গা রণভীমা। গড়িল পঞ্চম মহাকায়। গড়ে ডিঙ্গা সর্বধরা, হীরামুখী চন্দ্রকরা, আর ডিঙ্গা নামে নাট্যশালা। চাঁচিয়া কাঁঠাল শাল, গড়ে দণ্ড কেরোয়াল, ডিঙ্গা শিরে বান্ধিল মুরেলা। সাঙ্গ হইল 7 ডিঙ্গে, আনে ভ্রমরার গাঙ্গে, কোলে কাঁখে করি হনুমান। নিশি হইল অবসান, সবে গেল নিজ স্থান, শ্রী কবি কঙ্কন রসগান। শ্রীমন্তের ডিঙ্গা দর্শন। নিশা মধ্যে 7 ডিঙ্গা করিয়া নির্মাণ, বিশ্বকর্মার সহিত চলিল হনুমান। নিশা অবসানে সাধু দেখিল স্বপনে, পিতাপুত্রে কোলাকুলি দক্ষিণ পাটনে। নিশি শেষে শুনি সাধু কোকিলের ধ্বনি, শয্যা হইতে উঠিয়া বসিল গুণমণি। রাত্রি প্রভাত হইল, পূর্বে পরকাশ, দীননাথ পরশনে তম গেল নাশ। নিত্য নিয়মিত কর্ম করি সমাপনে, প্রভাতে চলিল কারিগর অন্বেষণে। দেখে 7 ডিঙ্গা ভাসে ভ্রমরার জলে, গোজে বাঁধা 7 ডিঙ্গা লোহার শিকলে। ডিঙ্গা দেখি সদাগর করে অনুমান, কোন দেব 80 ডিঙ্গা করিল নির্মাণ। সিদ্ধ হইল মোর কার্য, সাধু আনন্দিত, দৈবজ্ঞ আনিতে দুয়া হইল তরিত। আইলেন গ্রহ ওঝা সাধু সন্নিধানে, শুভযাত্রা বিচার করিল শুভক্ষণে। অভয়ার চরণে মজুক নিজ চিত, শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। গণক বিদায়। সাধুহে অবিলম্বে চলহ পাটনে, ঘুচিবে মনের ব্যথা, দূর করো সব কথা, পিতাপুত্রে হবে দর্শনে। শুভযোগ মৃগশিরা, মেরুশৃঙ্গে যেন হীরা, ভাগ্যযোগে তাহে রবিবার। বাণিজ্য দশমী তিথি, বাণিজ্য করণ ইথি, ইথা বিনা যাত্রা নাহি আর। 7 ডিঙ্গা লয়ের সাথে চলিবে তরণী পথে, চলিবেন পথে ভগবতী। মগরায় ঝড় বৃষ্টি, দিয়ে চণ্ডী শুভ দৃষ্টি,
তথি সাধু পারে অব্যাহতি। কালিদহে উপনীত দেখি অতি বিপরীত। কামিনী কমলে গিলে করি, প্রতিজ্ঞায় পরাজয় রাজস্থানে পাবে ভয়। উদ্ধার করিবে মহেশ্বরী। এই শুদ্ধ সুগণন অবধান হইয়া শুনো। এই যাত্রা বিবাহ কারণে ঘুচিবে মনের দুঃখ। দেখিবে পিতার মুখ, কন্যা দিবে রাজা শালবানে। লইয়া যাবে যত ধন, পাবে তার শতগুণ। পিতা পুত্রে আসিবে কল্যাণে, পরম রূপসী ধন্যা। বিক্রম কেশরী কন্যা, পুরস্কার করি দিবে দানে। করিয়া প্রত্যক্ষ ভাষা, ঘরে চলে মহযশা। বসন কাঞ্চন পেয়ে মান, রচিয়া ত্রিপদী ছন্দ। পাঞ্চালী করিয়া বন্ধ, শ্রী কবি কঙ্কন রসগান। বিনিময় দ্রব্য সংগ্রহ। বদল আসে নানা ধন, নায়ে দিল ভরা। আর্তিক হইতে আনে করি বহু তরা। কুরঙ্গ বদলে তুরঙ্গ পাব, নারিকেল বদলে শঙ্খ। বিরঙ্গ বদলে লবঙ্গ পাব, শুণ্ঠির বদলে টঙ্ক। প্লবঙ্গ বদলে মাতঙ্গ পাব, পায়রা বদলে শুয়া। গাছফল বদলে জায়ফল পাব, বয়ডার বদলে গুয়া। সিন্দুর বদলে হিঙ্গুল পাব, গুজার বদলে পলা। পাট শন বদলে ধবল চামর, কাচের বদলে নীলা। লবণ বদলে সৈন্ধব পাব, জোয়ানি বদলে জিরা। আকন্দ বদলে মাকন্দ পাব, হরিতাল বদলে হীরা। চৈয়ের বদলে চন্দন পাব, পাগের বদলে গড়া। শুক্তা বদলে মুকুতা পাব, ভেড়ার বদলে ঘোড়া। চিনির বদলে দানা কর্পূর, আলতার বদলে লাটি। সগল্লাদ বদলে পামরি পাব, কম্বল বদলে পাটি। মাই মসুরি, তণ্ডুল, আইরি, বরবটি, বাটুয়া চীনা। বলদে শকটে তৈলঘৃত ঘটে, বহুতর লইয়ে যাব কিন্না। গধূম কিনে জব, খুঁজিয়া সব। তিল মাড়ুয়া ছোলা, কিনিয়া সদাগর। পুরিল বহুতর, লবণের পাতিল খোলা। জগদবতংশে পালধি বংশে, নৃপতি রঘুরাম। শ্রী কবি কঙ্কন করো এ নিবেদন, অভয়া পুরো তার কাম। রাজার নিকট শ্রীমন্তের গমন। বদল আসে নানা ধন, নায়ে দিল ভরা। রাজ সম্ভাষণে হইল শ্রীমন্তের তরা। কান্দি বান্দি নীল সাধু, রাঙন নারিকেল। ঘড়ায় পুরিয়া নিল গাঢ় গঙ্গা জল। জোড়া জোড়া খাসি নিল জুঝারিয়া ভেড়া। পার্বত্য টাঙ্গন তাজি নিল 2 ঘোড়া। ভার 10 দধি নিল কলা মর্তমান। দোখণ্ডী সরস গুয়া, বিড়া বান্ধা পান। গাছ বান্ধি নিল ভেট, ঘৃত 10 ঘড়া। খান 10 সগল্লাদ, খান 10 গড়া। কিংকবে করিয়ার দিল দোলার সাজন। তরিত করিয়া সাধু করিল গমন। বরুণের সিজাকুড়া, কনক আকড়া। হীরামুখী পানেজার, চন্দনের কড়া। ওপরে ছাউনি দিল পাটের পাঁচরা। চারিদিকে নামে গজমুকুতার ঝাড়া। ময়ূরের পাখা, তাই লেগেছে ছিটুনি। বিনোদ পাটের থোপ, বসের দাপনি। দোলার ওপরে সদাগরের হেলেগা। ডানি বামে দেয় শ্বেত চামরের বা।
নানা দ্রব্য ভেট লইয়া করিল গমন। আগে আগে ধায় পাইক শত শত জন। করিয়া জঞ্জাল এড়ে বামুন শাসন, ভূপতির দ্বারে আসি দিল দর্শন। দ্বারী জানাইল গিয়া যথা নবপতি, ভেট দিয়া প্রণাম করিল শ্রীপতি। অভয়ার চরণে মজুক নিজচিত, শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। রাজার নিকট শ্রীপতির বিদায়। আইস দত্তের পো বৈশ্য কম্বলে, খুড়া ভাইপো সম্বন্ধে নৃপতি কিছু বলে। বিবহে তোমার মাতা হইচে গেল বুড়ি, যুবতী দেখিয়া তোমার করাই শাশুড়ি। বিবাহ কারণে বাপা এনেছ ব্যবহার, আজই কেন বাপা এত ভেটের প্রকার। তব কার্যে বাপ গেল দক্ষিণ পাটন, আনিবারে গেল শত চামর চন্দন। তব আশীর্বাদ যদি বাপ আয় সেজিয়া, পরম কল্যাণ তাই সেই মরবিয়া। চলিব সিংহলে রায় ঢলি সিংহলে, বিদায় হইব হব চরণ কম্বলে। পাঠায় তোমার রূপ দুর্জয় সিংহলে, মন যেন বন পড়ে শোক দাবানলে। শয়নেতে জাগিল সবাই পায় দুঃখ, এবে সে শীতল তৈল রেখে সব মুখ। দুঃখ বড় হয় দাবা সিংহল গমনে, সিংহল নগর কথা না করি হোমনে। সিংহল গেলেন বাপ সাজায়ে তরণী, জীবন মরণ তার এক নাহি জানি। মায়ের আয়াত হাতে আমিষ ভোজন, কতবা সহিব গুরুজনের গঞ্জন। চলিব পাটনে রায় চলিব পাটন, দেখিব লোচন ভরি বাপের চরণ। দারিদ্র্যের হেম যেন অন্ধের লোচন, তোমা বিনা অন্ধকার হবে নিকেতন। বাপের উদ্দেশ্যে যাবে মায়ের সংশয়, লভ্য চাহিতে মোল হারাবে নিশ্চয়। সাধু জিয়ে থাকে যদি তোমার কপাল, অবশ্য আসিবে সাধু থেকে কতকাল। সাধু বলে নাহি বলো বিরোধ বচন, তোমার চরণে রায় এই নিবেদন। পিতা স্বর্গ পিতা ধর্ম যব তব পিতা, পিতা মহাগুরু পিতা পরম দেবতা। পিতার উদ্দেশ্যে যাব দক্ষিণ পাটন, ইথে যদি মৃত্যু হয় পাব নারায়ণ। দেহ অনুমতি রায় দেহ অনুমতি, পিতার উদ্দেশ্যে আমি যাব দ্রুত গতি। আজ্ঞা নাহি দেয় রাজা করি মায়ামোহ, শ্রীমন্তের নাহি বহে লোচনের লো। শ্রীমন্তের পিতৃভক্তি দেখিয়া নৃপতি, ধন্য ধন্য বলি তাই দিল অনুমতি। না কান্দ শ্রীপতি দত্ত বলে নৃপবরে, দিলাম বিদায় তুমি যা হবে সফরে। অঙ্গ হইতে খসাইয়া দিল খাসা জোড়া, চড়িবারে দিল তারে পার্বতীর ঘোড়া। আরোপিল অঙ্গে তার ভূষণ চন্দন, লক্ষ টঙ্কা দিল তারে ডিঙ্গার সাজন। নৃপতি চরণে সাধু করিল প্রণাম, তরিতে চলিল সাধু আপনার ধাম। অভয়ার চরণে মজুক নিজচিত, শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। খুল্লনার নিকট শ্রীপতির বিদায়। পাইল বিদায় যদি রাজার সভায়, অঞ্চলে ধরিয়া কিছু জননী বুঝায়। সিংহলের কথা শুনি লাগে বড় ত্রাস, যে জন সিংহলে যায় নাহি আইসে বাস। যে যায় তরণী পথে বিষম সংকটে, রাত্রিদিন জলে ভাসে স্থান নাহি তটে। শিশুমতি তুমি অতি দূর কর দম্ভ, যাত্রা করি 1 মাস করহ বিলম্ব। তবে যদি পিতা
তোর নাহি আসে ঘর। তরণী সাজয়ে যাও সিংহল নগর। এতেক বচন যদি বলিল জননী, শ্রীমন্ত বলেন কিছু পড়িয়া ধরণী। চলিব পাটনে মাতা ইথে নাহি আনো, যাত্রাকালে নেশে দিলে হয় অকল্যাণ। যদি পিতা পুত্রে মোর হয় দর্শন, আসিয়া করিব পুনঃ চরণ বন্দন। যদি পিতা পুত্রে মোর নহি দর্শন, কামনা করিয়া মোর সাগরে মরণ। আমার বচনে মাথা স্থির করমতি, তব আশীর্বাদে যেন আসি শীঘ্র গতি। গণকের কথা হইল খুল্লনার মনে, বিদায় দিলেন পুত্রে হরষিত মনে। অভয়ার পূজা রামা কইল আরম্ভন, ষোড়শ পচার আনে পূজার কারণ। সঙ্গে এওগণ গেল ভ্রমরার তটে, আম্রশাখা সমন্বিত আরপিয়া ঘটে। চন্দনের অষ্টদল করিয়া সুন্দরী, তার মাঝে স্থাপিলেন কনকের ঝাড়ি। চারিদিকে জয় জয় দেয় রামাগণ, লোকে বলে ধন্য ধন্য বেনের নন্দন। অল্পকালে যায় সাধু দক্ষিণ পাটন, কে মতে উহার মাতা ধরিবে জীবন। ছাগল মহিষ এনে দেয় বলিদান, অভয়া মঙ্গল গান শ্রী কবি কঙ্কন। চণ্ডীর হস্তে শ্রীমন্তকে সমর্পণ। আরপিয়া হেমঘটে ভ্রমরা নদীর তটে, চণ্ডিকা পূজেন খুল্লনা। আরপি পদছায়া শ্রীমন্তে কর দয়া, পুরাহ দাসীর কামনা। প্রথমে লম্বোদর পূজিল দিবাকর, রথাঙ্গ পানি উমাপতি। ময়ূর বাহন পূজিল সরানন, পূজিল লক্ষ্মী সরস্বতী। অষ্টতাম্বুল দুর্বা জাহ্নবী জলগর্ভা, কাঞ্চনে বিরচিত ঝারি। অঞ্জলি সরসিজে চণ্ডিকা রামা পূজে, নাচে গায় বিদ্যাধরী। করিয়া শুভক্ষণ চামর চন্দন, তরণী ধ্বজ আগে বান্ধে। বংশ করোয়াল ইন্ধন করবাল, পূজিল গিয়া পুষ্পগন্ধে। গাঁটের গাবরে পূজিল কর্ণধারে, বসন ভূষণ চন্দনে। ডিঙ্গায় প্রদক্ষিণ করিল দুসতীন, সম্ভাসে সখীগণ শনে। নৌকায় দিয়া ভরা গমনে করি তরা, শ্রীপতি চলিল সিংহলে। চণ্ডিকা চরণে কর এ নিবেদনে, খুল্লনা লুটাই ভূতলে। আসন ভূতশুদ্ধি করিল যথাবিধি, ন্যাস করিল ধারণে। ধ্যান ধারণে করিল পূজনে, যেমন পূজার বিধানে। মায়ের বচনে চণ্ডীর চরণে স্তব করে শ্রীপতি, করিয়া প্রণিপাত পূজিল জগন্নাথ। অষ্টাঙ্গ লোটায় ক্ষিতি। খুল্লনার পূজা পানি লইতে নারায়ণী, অভয়া বরদা রূপিণী। উড়িলা পূজা ঘটে ভ্রমরা নদী তটে, ভবানী দুর্গতি নাশিনী। রঘুনাথ নাম অশেষ গুণধাম, ব্রাহ্মণ ভূমি পুরন্দর। তাহার সভাসদ রচি চারুপদ, মুকুন্দ রচে কবিবর। খুল্লনার চণ্ডী স্তব। অভয়া গো, স্থান দেহ চরণ কমলে, সকল বিফল দ্বন্দ্ব দূর কর আশা বন্ধ। মিথ্যা জন্ম হইল মহিতলে, পিতা পুত্র ভাতৃবন্ধু সকল গুণের সিন্ধু। কালচক্রে বড় ভয়ঙ্কর, সজীবে কর এ গ্রাস। ইথে মিথ্যা অভিলাষ, মহাব্রত তথি স্বতন্তর। লঙ্ঘিয়া তোমার ঘটে স্বামী গেলা বিসংকটে, দূর কইলে দাসীর আয়াত। হইল বড় পরমাদ, জীবনে নাহি কোষাদ। মহিতলে মিছা গতায়াত, ঘর হইল কারাগার। দিনে হইল অন্ধকার, দাসী করি রাখো নিজ দাস। দারুণ দৈবের ফলে
বন্দী হইলু মায়া জালে, সুখে বিধি করিল নিরাশ। তুমি দিলে বনে বর, কোলে হইল বংশধর, আছিল মনের অভিলাষ, না পুরিল মনোরথ, সুত যায় দূর পথ, সুখে বিধি করিল নৈরাশ। পতিপুত্র মায়ামোহে, খুলল না ভাসিল লোহে, প্রবোধ করেন হৈমবতী, রচিয়া ত্রিপদী ছন্দ, গান কবি শ্রী মুকুন্দ, দামুন্নায় যাহার বসতি। সীমন্তের প্রতি খুল্লনার উপদেশ। খুল্লনারে চণ্ডিকার বড় মায়ামোহ, নেতের আঁচলে মোছে লোচনের লো, সিংহলে যাইতে পুত্রে দেহ অনুমতি, বিপদে পুত্রের তব থাকিব সংহতি। খুল্লনা বলেন, মাতা ওই চিন্তা বড়, বিপদ সময়ে পুত্রে তুমি পাছে ছাড়ো। খুল্লনা বিনয় করি করিছে ক্রন্দন, অযোধ্যা ছাড়িয়া যেন বাম পায় বন। বিপদ সময়ে মাতা হবে অনুকূল, পতি পুত্র পুনরপি আসেন কুশলে। ভগবতী বলে, রামা না হও কাতর, পতিপুত্র তোমায় আনিয়া দিব ঘর। এতেক শুনিয়া রামাচণ্ডীর বচন, হাতে হাতে সীমন্তরে কইল সমর্পণ। সীমন্ত ভাবেন মনে চণ্ডীর চরণ, জাতপত্র অঙ্গুরি দিলেন নিদর্শন। অষ্টতণ্ডুল দুব্বা দিল পুত্র হাতে, বিপদ সময়ে যেন চণ্ডী হয় চিতে। দেব দ্বিজ গুরুজনে করিয়া প্রণাম, তরায় সিংহলে সাধু করিল প্রস্থান। মায়ের চরণে ছিঁড়া করিল প্রণাম, সাধিয়া আপন কার্য আইস নিজ ধাম। গত মাত্রে পিতা পুত্রে হবে দর্শন, নেউটিয়া দেশে যেন হয় রে গমন। দুর্গম পথেতে দুর্গা করিবে স্মরণ, বিপদে সংকটে তোরে করিবে ভক্ষণ। সর্বক্ষণ চিন্তি যে বা অষ্টাক্ষর পরে, ধনপুত্র যশ লক্ষ্মী পরমায়ু বাড়ে। বিমাতার পায়ে ছিঁড়া কইল নমস্কার, বাহুরিয়া দেশে তুমি নাই শোয়ার। কেবল বলিলে সতাই জন্মাইলে দুঃখ, পুনরপি কেমনে দেখিব তোর মুখ। খুল্লনা বলেন, ছিঁড়া শুনো মোর বাণী, বিপদে থাকিবে তোরে নগেন্দ্র নন্দিনী। সবাকারে সম্ভাস করিল লঘুগতি, দেবী বলে, ভয় না করহ শ্রীপতি। খুল্লনা বলেন, মাতা কর প্রতিকার, থাকিবে নৌকার আগে হয়ে কর্ণধার। বইঘর চাপিয়া বসিল সদাঘর, হাতে দণ্ড করোয়াল বসিল গাবর। দণ্ডাইয়া বহে সবে ভ্রমরার ঘাটে, দুর্গা বলে, কর্ণধার সাধুর নিকটে। কার হাতে করোয়াল, কার হাতে, কার হাতে জগঝম্প, কার হাতে কাশি। বাহু বাহু বলিয়া ডাকেন সদাগর, দেখিয়া খুল্লনা রামা হইল কাতর। দুর্বলা ধরিয়া তারে লইয়া যায় ঘরে, প্রবোধ না মানে রামা কান্দে উচ্চস্বরে। কান্দিয়া খুল্লনা রামা চলিলেন ঘরে, সীমন্ত করিছে তরা ডিঙ্গা বহিবারে। অভয়ার চরণে মজুক নিজ চিত, শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। শ্রীমন্তের সিংহল যাত্রা। প্রথমে ভ্রমরা চলে, সীমন্ত নৌকায় চলে, পূজিয়া মঙ্গল চণ্ডিকায়। এরেই ভ্রমরা পানি, সম্মুখেতে উজাবনি, নিজ গ্রাম এড়াইয়া যায়। চাকদা কুমারখালা এড়াই সাধুর বালা, হারিয়া কইল ত্যাগন। কাণ্ডার মালুম কাঠে এড়াইল থানা ঘাটে, মৌনায় দিল দর্শন। সম্মুখে হুসনপুর, গড়পাড়া কত দূর, দৌলতপুর বাহিল তখন। কাণ্ডার
মেলান বায় বাক্সা এড়াইয়ে যায়, কাকনায় দিল দর্শন। এড়াইলা গঙ্গাবাড়া ঘাট কুলিনপাড়া, ডাইনে এড়াই কুঙ্গরপুর। কান্ডার মেলান বায় বাকুলে এড়াইয়ে যায়, বেলেরা বাহিল কত দূর। হাটার মেলান বায় চরকি এড়াইয়ে যায়, আঙ্গারপুর বেনিয়ার বালা। সেনালিয়া নবগা তাহা তো করিল বাঁ, উত্তরিল সাধু বাগুন খোলা। সম্মুখে উধনপুর, নৈহাটি কত দূর। শাঁখারি ঘাটে দিল দর্শন, পাইয়া গঙ্গার পানি মহাপুণ্য মণিগণি, পূজা কইল গঙ্গার চরণ। মঙ্গল ঘাট ডাইনে আছে, থাকিব হাটের কাছে, আনন্দিত সাধুর নন্দনে। সম্মুখেতে ইন্দ্রাণী, ভুবনে দুর্লভ জানি, দৈব নাশে যাহার চরণে। জলেতে কাঁকড়া ফেলি, দিলেন কনকাঞ্জলি। শুনো ভাই গঙ্গার কথন, উমাপদে হিতচিত, রচিল নূতন গীত, শ্রী কবি কঙ্কন রসগান। গঙ্গার উৎপত্তি কথন। অবধানী কর্ণধার, শুনো পুরাণের সার, কহিব গঙ্গার উপদেশ। হরিপদে উৎপত্তি, ব্রহ্মক মণ্ডলে স্থিতি, হরশিরে করিল প্রবেশ। এককালে পশুপতি, পঞ্চমুখে করি স্তুতি, গান গীত হরি সন্নিধানে। গীতে সমাধিত মন, দ্রব্য হইলা নারায়ণ, বিধি কইল করঙ্গ আধানে। ব্রহ্মক মণ্ডলে বাস, আছিলা ব্রহ্মার পাশ, পবিত্র করিয়া ব্রহ্মলোক। ইন্দ্রের সাধিতে মান, কৃপা সিন্ধু ভগবান, কশ্যপ মুনি হইল তো। হইয়া বামন বটু, 6 অংশে বেদ পটু, ধরি দণ্ড মেঘলা অজিনে। যুক্ত করি তার শনে, আইলা রাজার স্থানে, অশ্বমেধ অবসান দিনে। পাদ্য অর্ঘ্য দিয়া বলি, জিজ্ঞাসেন কৃতাঞ্জলি, কহ দ্বিজ নিজ অভিলাষ। কহিলেন ভগবান, ত্রিপদ ধরণী দান, আসে আইলাম তব পাশ। বেশি দিতে চাহে বায়, দ্বিজ নাহি দেয় সায়। দিল দান 3 পদ ক্ষিতি, ক্ষিতি জুড়ি পদ 1, আর পদে ঊর্ধ্বলোকে, তৃতীয় বলিব মাধে স্থিতি। হরিপদ নিজ ধামে, দেখি ব্রহ্মা সসম্ভ্রমে, পাদ্য দিল কমণ্ডলু ঢালি। কলুষ নাশিনী ক্রমে, আইলা গঙ্গা ধ্রুপধামে, সুমেরু করিয়া পুণ্যশালী। আসিয়া গগনতলে, ক্রমে ইন্দুমণ্ডলে, উড়িয়া কনক গিরিশিরে। সকল কলুষ হরা, হইলা গঙ্গা চারিধারা, পূর্ব জাম্য পশ্চিম উত্তরে। আসি ইলাবৃতে ধারা, সীতা নামে পূর্ণধারা। ভদ্রা সে পাবনী সুরধুনী, ধৌত হরিপদদ্বন্দ্বা, দক্ষিণে কলকানন্দা, জম্বুদ্বীপ নিস্তারকারিণী। পশ্চিমে ভুবনসারা, বঙ্ক নামে পুণ্যধারা, পবিত্র করিয়া কেতুমাল। উত্তরে মঙ্গলতারা, ভদ্রা নামে শেষ ধারা, স্থানে যার পুণ্য সুবিশাল। প্রবাহ অবধি করি, চারিহস্ত ধরি হরি। ভগবান বৈশে এই স্থলে, ইথে যজ্ঞ করে জপ, কেবল অক্ষয় তপ, মুক্ত হয় যদি মরে জলে। শুনি গঙ্গা অবতার, সুখী হইল কর্ণধার, স্নান কইল সতিল তর্পণে। আচ্ছা দিয়া ধৌত পটে, জল পুরি নীল ঘটে,
শ্রী কবি কঙ্কন রসভণী। শ্রীমন্তের ত্রিবেণী গমন। ডাহিনী ললিতপুর বাহিল ইন্দ্রাণী, ইন্দ্রেশ্বর পূজা কহিল দিয়া ফুল পানি। ভাও সিংহের ঘাটখানা ডাহিনে এড়ায়ে, মেটেরি শহর খান বাম দিকে থুয়ে। সঘন করোয়াল পরে জলে পরে ষাট, নিমেষেকে হইল সাধু যোজনিক বাট। বেলনপুরের ঘাটখানা কইল তেয়াগন, নবদ্বীপ ঘাটে সাধু দিল দর্শন। চৈতন্য চরণে সাধু করিল প্রণাম, সেখানে রহিয়া সাধু করিল বিশ্রাম। রজনী প্রভাতে সাধু মেলি সাত নাই, নবদ্বীপ পারপুর বাহিয়া এড়ায়। শীঘ্রগতি মির্জাপুর বাহে তরিতরা, নাহি মানে সদাগর বসন্তের খরা। নায়ে পাইট গীত গায় শুনিতে কৌতুক, ডাহিনে রহিল পুরী আম্বুয়া মুলুক। বাহ বাহ বলিয়া পড়িয়া গেল সারা, বামে শান্তিপুর রহে দক্ষিণে গুপ্তিপাড়া। উলা বাহিয়া যায় কিসিমার পাশে, মহেশ্বরপুরের নিকটে সাধু ভাসে। বাম ভাগে হালি শহর ডাইনে ত্রিবেণী, দুকুলে যাত্রীর রব কিছুই না শুনি। লক্ষ লক্ষ লোক একেবারে করে স্নান, বাঁশ হেম তিল ধেনু কেহ করে দান। রজতের শিপে কেহ করয়ে তর্পণ, গর্ভের ভেতর কেহ করয়ে মুণ্ডন। শ্রাদ্ধ করয়ে কেহ জলের সমীপে, সন্ধ্যাকালে লোক সব দেয় ধূপ দ্বীপে। বহিত্র বান্ধিয়া কিছু বলে সদাগর, গাইল পাঞ্চালিতে মুকুন্দ কবিবর। সপ্তগ্রাম বর্ণন। কলিঙ্গ ত্রিঙ্গল অঙ্গ বঙ্গ কর্ণাট, মহেন্দ্র মগধ মহারাষ্ট্র গুজরাট। বরেন্দ্র বন্দর বিন্ধ্য পিঙ্গল শহর, উৎকল দ্রাবিড়ার বিজয়নগর। মথুরা দ্বারিকা কাশী কল্পপুর কায়া, প্রয়াগ কৌরব ক্ষেত্র গোদাবরী গয়া। ত্রিহট্ট কাঙ্গরকোঁস হাটুর শ্রীহট্ট, মানিক ফরিকা লঙ্কা প্রলম্ব লাংকট। বাগান বলয়াদেশ কুরুক্ষেত্র গ্রাম, বটেশ্বর আহু লঙ্কাপুর সপ্তগ্রাম। শিবাহট্টা বহাহট্টা হস্তিনা নগরী, আর যত শহর তা বলিতে না পারি। এসব শহরে যত সদাগর বৈশে, যত ডিঙ্গা লইয়া তারা বাণিজ্যেতে আইসে। সপ্তগ্রামের বণিক কোথাও না যায়, ঘরে বসে সুখ মোক্ষ নানা ধন পায়। তীর্থমধ্যে পূর্ণতিথি ক্ষিতি অনুপাম, সপ্ত ঋষির আসনে বলায় সপ্তগ্রাম। কাণ্ডারের বচন করিয়া অবগতি, ত্রিবেণীতে স্নান দান করিল শ্রীপতি। অভয়ার চরণে মজুক নিজচিত, শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। শ্রীমন্তের গমন। নায়ে তুলি সদাগর নীল মিঠা পানি, বাহ বাহ বলিয়া ডাকেন ফরমানি। গরিফা বাহিয়া সাধু বাহে গোন্দল পাড়া, জগদ্দল এড়াইয়া গেলেন নপাড়া। ব্রহ্মপুত্রে পদ্মাবতী যেই ঘাটে মেলা, ইচ্ছাপুর এড়াইল বেনিয়ার বালা। উপনীত হইল গিয়া নিমাই তীর্থের ঘাটে, নিমের বৃক্ষেতে যথা ওড়ফুল ফোটে। তরাই চলে তরি তিলেক নাহি রহে, ডাহিনে মাহেশ বামে খরদহ রহে। কোন্নগর কোতরঙ্গ এড়াইয়া যায়, সর্বমঙ্গলার দেউল দেখিবারে পায়। ছাগল মহিষ মেষে পূজিয়া পার্বতী, কুচিনাল
এড়াইল সাধু শ্রীপতি। তরাই চলিল তরি তিলেক নারয়, চিত্রপুর শালিখা এড়াইয়া যায়। কলিকাতা এড়াইল বেনিয়ার বালা, বেতরেতে উত্তরিল অবসান বেলা। বেতাই চণ্ডিকা পূজা কইল সাবধানে, ধনস্থ গ্রামখানা সাধু এড়াইল বামে। ডাহিনে এড়াইয়া যায় হিজলির পথ, রাজহংস কিনিয়া লইল পারাবত। ঝালিঘাটা এড়াইল বেনিয়ার বালা, কালীঘাটে গেল ডিঙ্গা অবসান বেলা। মহাকালীর চরণ পূজেন সদাগর, তাহার মেলান বেয়ে যায় মাই নগর। নাচন গাছার ঘাট খান বাম দিকে থুইয়া, ডাইনেতে বারাসত খলিনা এড়াইয়া। ডাইনে অনেক গ্রাম রাখে সাধুবালা, ছত্রভোগ এড়াইল অবসান বেলা। ত্রিপুরা পূজিয়া সাধু চলিল সত্তর, অম্বুলিঙ্গে গিয়া উত্তরিল সদাগর। সংকেত মাধব পূজা করিল সত্তর, তাহার মেলান সাধু পায় হেতে ঘর। প্রণমিয়া সংকেত মাধবে প্রদক্ষিণ, ডিঙ্গা বেয়ে সদাগর চলে রাত্রি দিন। সেই দিন সদাগর হেতে ঘরে রয়, রজনী প্রভাতে সাধু মেলে সাত নাই। দক্ষিণে মেদিনী মল্ল, বামে বীরখানা, কেরোয়ালের ঝমঝমি নদী জুড়ে ফেনা। দুই এক নৌকা জলের মাঝে ভাসে, মগরার কথা সাধু তাহাকে জিজ্ঞাসে। দূরে শুনি মগরার জলের নিঃসন, আষাঢ়ের যেন নবমেঘের গর্জন। মহান বাহিল ডিঙ্গা করি তরা তরা, প্রবেশ করিল ডিঙ্গা দুর্জয় মগরা। পদ্মাবতী শনে যুক্তি করিয়া অভয়া, শ্রীমন্তেরে ছলিবারে পাতিলেন মায়া। চারি মেঘে চণ্ডিকা করিলা সংরণ, স্মৃতিপাত্রে চারি মেঘে জুড়িল গগন। অভয়ার চরণে মজুক নিজচিত, শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। শ্রীমন্তকে ভগবতীর মগরায় ছলনা। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, উত্তর পবনে মেঘ করে দূর দূর। নিমিষেকে জোরে মেঘ গগন মণ্ডলে, চারি মেঘে বরিশয়ে মুষলধারে জল। করিকর সমান বরিশে জলধারা, জলে মহি একাকার পথ হইল হারা। দিবানিশি ঘন ঘন মেঘের গর্জন, কার কথা শুনিতে না পায় কোনো জন। অবিশ্রাম নাহি সন্ধ্যা দিবস রজনী, সরয়ে সকল লোক জৈমিনী জৈমিনী। পূর্ব হইতে আইল বন্যা দেখিতে ধবল, সাত তাল হয়ে গেল মগরার জল। ঝনঝনা চিকুর পরে কামান কৃপান, ভাঙ্গিয়া নৌকার ঘর করে খান খান। বাপের উদ্দেশ্যে ছিঁড়া চলিল সিংহল, খুলল না জননী তার কান্দিয়া বিকল। মগরাতে ঝড় বৃষ্টি করিব বিহিত, দৃঢ় ভক্তি হয় নয় জানিব চরিত। বিপদ দেখিয়া ছিঁড়া করে কি স্মরণ, সংকটে রাখিব আজি দাসীর নন্দন। নদ নদীগণ যত করিল প্রয়াণ, অম্বিকা মঙ্গল কবি কঙ্কনেতে গান। নদ নদীদের মগরায় আগমন। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, মগরা নদীর সঙ্গে করিতে মিলন। আজ্ঞা দিল ভবানী চলিলা মন্দাকিনী, ছাড়িয়া গগনে স্থিতি। সঙ্গে মকর জাল ছাড়িয়া পাতাল, রঙ্গে চলে ভগবতী। প্রবল তরঙ্গা ধাইলা গঙ্গা, ভৈরবী কর্মনাশা। ধাইল দ্রুত পথ শোনো মহানদ, ধাইল বাহুদা বিপাশা। আমোদর দামোদর ধাইল দ্বারকেশ্বর, শিলাই চন্দ্রভাগা। কোপাই দোনাই ধাইল দুই ভাই, বগরীর খানা ধাই বগা। ধাইল ঝুমঝুমি করিয়া দামাদামি, ক্ষীরাই সুন্ডাই শনে। ধাইল তারাজুলি
গুস করা কুতূহলী রত্না চলিল সঙ্গে। খরতর লহরী ধাইল গোদাবরী, কানা ধাই দামোদর। খালি ঝুলি সঙ্গে ধাইল রঙ্গে, বুড়া মন্তেশ্বর। ধাইল বরুণা অজয় যমুনা, কুতূহলে সরস্বতী। ধাইল কুন্তী কানা ধায় গোমতী, সরজু আর কংসাবতী। ধাইল কাসায় মহানন্দা বিরায়, খরস্রোত বামনের খানা। চারিদিকে জল হইয়া ধবল, মগরা জুড়িয়া ফেনা। বাজায়ে দণ্ডী করায় চণ্ডী, ধাইল সত্বর হইয়া। চণ্ডীর আদেশে শিলাশিল বরষে, কান্দে মাথে হাত দিয়া। জগদবতংশে পালধি বংশে, নৃপতি রঘুরাম। শ্রীকবি কঙ্কন করই নিবেদন, অভয়া পুরো তার কাম। শ্রীমন্তের ব্যাকুলতা। কাণ্ডার ভাই রাখো ডিঙ্গা, যথা পাউস্থল। ওরি হইল দেবরাজ বিঙ্গ তর্কাবাজ, বরিশে মুষলধারে জল। শিলবাজে যেন গুলি, ভাঙ্গিছে মাথার খুলি। বেগে বাজে জল যেন কার। বিষম জলের রয় ভয় প্রাণ স্থির নয়, গাবরে ধরিতে নারে দাঁড়। দুঃসহ বিষম ঝরে ও প্রিয়া গাছ পড়ে, দুকুল হানিয়া বহে খানা। কহ কর্ণধার ভাই, কেমনই নিস্তার পায়, রাশি রাশি কত ধায় ফেনা। ঝড়ে আচ্ছাদন উড়ে, বৃষ্টি জলে ডিঙ্গা বুড়ে। নায়ে পাইট জড় হইল শীতে, শুনো ভাই কর্ণধার, নাহি দেখি প্রতিকার। জলে ওহি ভাসে শতে শতে, দেখো এ নায়ের পাশে মকর কুম্ভীর ভাসে। গিরিগুহা বিকট দর্শন, কাণ্ডার উপায় বলো। দেখিয়ে প্রলয় জল, আজি দেখি শঙ্কর জীবন। ডুবু ডুবু করে ডিঙ্গা, স্মরণ করহ গঙ্গা। অন্তকালে ভজ ভগবতী, উড়িয়া বিষম ফাঁদে ভবানী বলিয়া কান্দে। হৃদয়ে ভাবিয়া শ্রীপতি। মহাম মিশ্র জগন্নাথ হৃদয় মিশ্রের তাঁত। কবিচন্দ্র হৃদয় নন্দন, তাহার অনুজ ভাই চণ্ডীর আদেশ পাই। বিরচিল শ্রী কবি কঙ্কন। শ্রীমন্তের চণ্ডিকা স্তব। রক্ষো মা ভবানী মোরে, কি বলিব সার। তুমি না রাখিলে মাতা, কে রাখিবে আর। তোমা আরাধিয়া যাত্রা করিল তরিতে, সমর্পিয়া দিলা মাতা তবু হাতে হাতে। তবে কেন বলো করে মগরার জল, নিশ্চয় জানিল মোর করম বিফল। ভগবতী বলে সাধু ঝাঁপ দিল জলে, রথ হইতে অভয়া শ্রীমন্তে কইলা কোলে। সদয় হইলা মাতা সেবক বৎসল, চণ্ডীর কৃপায় হইল এক হাঁটু জল। দুর্গা দুর্গা পরা তুমি দুর্গতি নাশিনী, দুর্জয়া দক্ষিণা কালী নগেন্দ্র নন্দিনী। নিদ্রারূপা হইয়া তুমি ভাণ্ডিলে প্রহরী, যখন নন্দের গৃহে জন্মিল শ্রীহরি। নানা অবতারে তুমি বিষ্ণু সহায়িনী, দুরিত নাশিনী জয়া দুর্গতি হারিণী। যমুনা আবর্তশালী বিষম করালি, তথি পার হইলে কৃষ্ণ হইয়া শৃগালী। ভুণ্ডার খণ্ডন কইলে আপনি প্রকার, কংস ভয়ে কৃষ্ণ কইলে কালিন্দীর পার। ঝড় বৃষ্টি দূর হইল চণ্ডীর কৃপায়, ডিঙ্গা লইয়া সদাগর দ্রুত গতি যায়। ডানি বামে ছেড়ে যায় কত কত দেশ, সংকেত মাধবে দেখে সোনার মহেশ। সাগর সঙ্গম দেখি কাণ্ডারের রঙ্গ, কহে সাধু শ্রীয়পতি সাগর প্রসঙ্গ।
অভয়ার চরণে মজুক নিজ চিত, শ্রীকবি কঙ্কন গান মধুর সঙ্গীত। সগর বংশ উপাখ্যান। অবধানী কর্ণধার শুনো পুরাণের সার, সগর বংশের উপাখ্যান। যার বল গজদূত, যষ্টি হাজার সুত, সাগরের করিল নির্মাণ। ত্রিভুবন অবতংশে আছিল মিহির বংশে, বৃক নামে মহামহিপাল। তার সুত হইল বাহু, বিপ্রচণ্ড যেন রাহু, অবনী পালেন চিরকাল। পাপ গ্রহ যোগ ফলে পরাজয়ী জরাকালে, রাজ্য ছাড়ি গেলা বনবাস। বনে মইল নরপতি, শশীমুখী তার সতী, অনুমৃত্যু কইল অভিলাষ। তারে গর্ভবতী জানি, আসি তথা অর্বমুনি, মরণ করিল নিবারণ। নাহি গেল স্বামী শনে, গর্ভকথা সতা শোনে, বিষ অন্ন করায় ভোজন। সেই গর্ভে দেববংশ, গরলে নাহিল ধ্বংস। প্রসবিল রানী যথাকালে, গরযুত হইল সুত, দেখি রানী অদ্ভুত। সগর আখ্যান লোকে বলে, তিন লোকে খ্যাত কীর্তি হইল রাজচক্রবর্তী, অধিষ্ঠান হইল সিংহাসনে। হৈহত তালজঙ্ঘ আর যত রিপুরঙ্গ, একা রাজা জয় কইল রণে। নিষেধ করিল মুনি, নাহি নৃপবধে প্রাণী, মাথা মুড়ি পাঠালো কাননে। সেই কৃপাময় রাজা, সুত সমপালে প্রজা, বিধাতা সন্তোষ বড়মণি। কেশিনী সুমতি আর নৃপতির দুই দ্বার, অসমঞ্জা কেশিনী নন্দন, তার সুত অংশুমান খ্যাত সর্বগুণধাম, পিতামহ হিতপরায়ণ। সুমতির গুণযুত, যষ্টি হাজার সুত, অযুত কুঞ্জর মহাবল। অসমঞ্জা কইল দোষ, নৃপতি মানিয়া রোষ, বনবাস দিল প্রতিফল। দিয়া আত্ম অনুমতি, রিপুজয়ী নরপতি, অশ্বমেধে ছাড়ি দিল হয়। অশ্বহরি নিশা ভাগে, রাখিয়া কপিল আগে, ইন্দ্র গেল আপন নিলয়। যদি হারাইল হয়, সুতে নরপতি কয়, শুনো যষ্টি সহস্র কুমার। অশ্ব আনি দিবে মোরে, পরাণে মরিয়া চোরে, যজ্ঞভার সকলই তোমার। ৬০,০০০ ভাই ভ্রমিল অনেক ঠাঁই, না পায় অশ্বের অন্বেষণে। না খুঁজি অশ্বের তত্ত্ব, নিমিষ না চলে পথ, হয় খোঁজে পাইল দক্ষিণে। সুরঙ্গে ঘোড়ার পথ, দেখি সবে ক্রতজুত, সবে মেলি খোড়োয়ে ধরণী। নৃপতি কুমার যত প্রবেশী পাতাল পথ, দেখিল কপিল মহামুনি। ঘোড়া দেখি তার পাশে, কোপে নৃপসুত ভাসে। বক ধ্যানে আছে ঘোড়া চোর, এতিক নিন্দিয়া তারে পৃষ্ঠে শেলাঘাত করে, কোপদৃষ্টে মুনি চায় ঘোর। মুনিবর কোপানলে নৃপতি কুমার জলে, একটি না রহে অবশেষ। আসিয়া নারদ তথা কহিল সকল কথা, সাগর পাইল বড় ক্লেশ। ডাকি আনি অংশুমান, সাগর দিলেন প্রাণ। চলরে অশ্বের অন্বেষণে, অবিলম্বে অংশুমান গেল কপিলের স্থান। শ্রী কবি কঙ্কন রসভনে। ভগীরথের গঙ্গা আনয়নের যাত্রা।
রথ ছাড়ি গেল শিশু কপিলের স্থান, অবনী লোটায় স্তুতি করে অংশুমান। অনুগত শিশু আমি কি বলিতে পারি, আপনার গুণে কৃপা করো গুণমণি। কি বলিতে পারি প্রভু তোমার মহত্ব, পরশিতে নারী তোমা তম রজ সত্য। আপনার দোষে মইল সগর কুমার, কৃপাময় প্রভু দোষ নাহি কো তোমার। অবনী লোটায় স্তুতি করে বারিবার, অনুগ্রহ কর প্রভু তুমি কৃপাধার। অংশুমানী তুষ্ট হয়ে মণি দিলা হয়, উপদেশ কহে তাকে মুনি মহাশয়। তোর পিতৃগণ ভস্য হইল কোপানলে, গতি না হইবে তার বিনা গঙ্গা জলে। মুনি প্রদক্ষিণ করি আইল অংশুমান, ঘোড়া আনি দিল সগর বিদ্যমান। অশ্বমেধ সাঙ্গ করি সগর নৃপতি, অংশুমানে রাজ্য দিয়া পাইল দিব্য গতি। রাজ্যভার দিয়া সুতে রাজা অংশুমান, গঙ্গা হেতু তপস্যা করিল সাবধান। অংশুমানের পুত্র দিলীপ নৃপতি, সুতে রাজ্য দিয়া গেল ত্রিদীপ বসতি। দিলীপ কহিলে রাঙ্গ অযুত বৎসর, পাত্রে রাজ্যভার দিয়া গেল নৃপবর। কুলেতে রহিল মাত্র বিধবা রমণী, অনাহারে তপস্যায় মইল নৃপমণি। একদিন দুর্বাসা তপস্যা করি যায়, ভক্তি দেখি তুষ্ট মুনি বর দিল তাই। পুত্রবতী হও তুমি আমার বচনে, মুনি আশীর্বাদে রামা দুঃখ ভাবে মনে। বংশেতে পুরুষ নাহি শুনো মহাশয়, অভাগ্য করেছি হবে তেমনই তনয়। মুনি বলে কভু হিত্যা নহে মোর বাণী, মম বরে এক পুত্র পাবে দুঃসদিনী। দুই ভাগে জন্ম নিল পুত্র ভগীরথে, শাপে বর অষ্টাবক্র দিল দৃঢ়ব্রতে। পাত্র মিত্র তারে লয়ে কৈল রাজ্যেশ্বর, ভগীরথে রাজ্য দিয়া কৈল নৃপবর। মায়েরে জিজ্ঞাসে ভগীরথ নৃপমণি, পিতামহগণ কোথা কহ গো জননী। কহিল সুন্দরী তারে সর্ববিবরণ, মুনি ঠায় শুনে রাজা বিশেষ কথন। কুলের বিধান জানি পুরোহিত স্থানে, গঙ্গা আনিবারে বালা করিল গমনে। অভয়ার চরণে মজুক নিজচিত, শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। ভগীরথের গঙ্গা আনয়ন। ইন্দ্র হরিহর সেবিল জগন্নাথে, গেলা ব্রহ্মলোকে হরি ভগীরথে সাথে। মায়াপাতি প্রভু জল করিল সংহার, জল না পাইলে গঙ্গা নাহি দিব আর। যুক্তি করি গেলা প্রভু ব্রহ্মা সন্নিধানে, জল চাহি বুলে ব্রহ্মা সকল ভুবনে। কমণ্ডলে ছিল গঙ্গা ব্রহ্মা দিল তায়, গঙ্গা লইয়া ভগীরথ হইল বিদায়। ভগীরথে কইল গঙ্গা বর মাগো রায়, ভগীরথ নিবেদন কইল গঙ্গা পায়। ব্রহ্মশাপে মইল মোর পিতামহগণ, আপনি হইবে তার উদ্ধার কারণ। সদয় হইয়া গঙ্গা দিলেন অনুমতি, তপস্যায় গঙ্গা বশ হইল ভূপতি। মহিতলে যেতে বড় ভয় করি রায়, মহাপাপীগণ যদি মোর জলে নায়। সেই পাপ খণ্ডাইতে বল মোরে পথ, শুনিয়া গঙ্গার বাণী বলে ভগীরথ। বিষ্ণু ভক্তজন তব পরশিবে জল, এই হেতু পাপ তোমা না করিবে বল। তখন শুনিয়া মাতা রাজার ভারতী, মহেশ সেবিতে তারে দিল অনুমতি। আমার ধারণক্ষম শিব মহাবল, নহিলে ভূতল ভেদি যাব রসাতল।
শিব বরাবর স্তব কইল জোর হাতে, আসিতে অবনী গঙ্গা হর কইল মাথে। গঙ্গা না দেখিয়া দুঃখিত নৃপবর, অনাহারে তপ করে সহস্র বৎসর। তপস্যায় হরে তুষ্ট কইল ভগীরথে, বাড়াইয়া দিলা গঙ্গা জল জটাভার হইতে। হর শিব হইতে গঙ্গা আনিলেন ধবনী, আগে চলে ভগীরথ দিয়া শঙ্খধ্বনি। হিমালয় শিখরে অরিলা নারায়ণী, গুহা সান্ধাইয়া গঙ্গা না পান সরণী। সুরপতি দুঃখিত দেখিয়া ভগীরথে, প্রসাদ করিয়া ইন্দ্র কহেন ঐরাবতে। গজ বলে, যদি গঙ্গা দেয় আলিঙ্গন, গুহা বিদারিয়া দিব করিতে গমন। গঙ্গার চরণে নিবেদয়ে নরপতি, আসিবারে গঙ্গা তারে দিল অনুমতি। সহিবারে পারে যদি জলের নিঃসন, নিশ্চয় বলিব তারে দিব আলিঙ্গন। ঐরাবত আসি গুহা ভাঙ্গিল দর্শনে, জল বেগে পড়ে গজ ষোড়শ যোজনে। আপনা নিন্দিয়া ঐরাবত মারে রর, শ্বাস পাল্টিতে মাত্র গেল হেতে ঘর। সুমেরু ছাড়িয়া চলিলা নারায়ণী, কত দূরে তপ করে জাহ্নু মহামণি। বৃক্ষাদি ভাসিয়া চলো এ রাশি রাশি, স্রোতে ভাসিল মুনির তিল তুলসী। ধ্যানভঙ্গ হইল মুনি চতুর্দিকে চায়, তিল তুলসী তামি কে বা লয়ে যায়। পুনরপি মণি ধ্যান করিল সত্তরে, গঙ্গা লয়ে যায় ভগীরথ নৃপবরে। কপিত হইল তবে জাহ্নু মুনিবর, গণ্ডূষে করিল গঙ্গা উদর ভিতর। ফিরিয়া দেখো এ বালা রাজার নন্দন, হাতে পেয়ে মোর নিধি লইল কুঞ্জন। দেখি ভগীরথ মুনি হইল ভয়ঙ্কর, তারে স্তব করে রাজা সহস্র বৎসর। তপস্যায় তুষ্ট যদি হইল মুনিবর, মুনি বলে, রাজা তুমি মাঙ্গিলহ বর। ভগীরথ বলে, গোসাই শুনো তপোধন, গঙ্গাদান দেহ মোরে এই নিবেদন। তপস্যায় তুষ্ট মোরে হয়ে পশুপতি, বংশ উদ্ধারিতে মোরে দিলা ভগীরথী। তুমি যদি মোরে কৃপা করো তপোধন, তবে সে হইবে মোর পিতৃ উদ্ধারণ। এতেক শুনিয়া মুনি ভাবে মনে মনে, বাহির করিয়া গঙ্গা দিব বা কেমনি। মুখ দিয়া জল যদি ফেলি ভগীরথী, উচ্ছিষ্ট বলিয়া তবে কহিবে কুখ্যাতি। নখাঘাতে জানু চিরিল তপোধন, জাহ্নবী বলিয়া নাম ঘোষে সর্বজন। মুনি প্রণমিয়া রাজা চলিল সত্বর, গঙ্গা পেয়ে ভগীরথ হরিষ অন্তর। অভয়ার চরণে মজুক নিজচি, শ্রীকবি কঙ্কন গান মধুর সঙ্গীত। সগর বংশ উদ্ধার। শুনো রে কাণ্ডার ভাই, তীর্থ বড় এই ঠাঁই। রামায়ণে শুনি ইতিহাস, সগর বংশের কর্ম শুনিলে বারোই ধর্ম। নাহি হয় পাপের প্রকাশ। আগে দেখাইয়া পথ চলে রাজা ভগীরথ, বায়ুবেগে জলের প্রয়াণ। পবিত্র করিয়া ধরা সুরনদী তীর্থবরা, আইল সাগর সন্নিধান। আসি গঙ্গা এই পথে, কহিলেন ভগীরথে, কোথা মইল সাগর নন্দন। ভগীরথ বলে বাণী, সবিশেষ নাহি জানি, আপনি করয়ে অন্বেষণ। প্রপিতামহের কথা বিশেষ না জানি মাতা, নাহি কেহ পুরাতন লোক। যত আছে চরাচর, নহে
তব অগোচর, কৃপা করি দূর কর শোক। ভগীরথে তুষ্ট হয়ে আপনি বুলেন চেয়ে, জুড়িলেন ২০ যোজনে, তনুভস্য হার নখে পরশি বৈকুণ্ঠ লোকে, নীলা সবে গগন বিমানে। নারকী পুরুষ যত স্বর্গে যায় চড়ে রথ, ঊর্ধ্ব হস্তে নাচে ভগীরথ, অমরি দুন্দুভি বাজে, ভগীরথ মহারাজে পুষ্পবৃষ্টি করে দেব যত। যেখানে সগর বংশ ব্রহ্মশাপে হইল ধ্বংস, অঙ্গার আছিল অবশেষ, পরশী গঙ্গার জলে বিমানে বৈকুণ্ঠ চলে, হইয়া সবে চতুর্ভুজ বেশ। মুক্তিপদ এই স্থান, এইখানে করি স্নান, চলো ভাই সিংহল নগরে, তর্পণ করিয়া জলে ডিঙ্গালয়ে সাধু চলে, গাইল মুকুন্দ কবিবরে। শ্রীমন্তের জগন্নাথ দর্শন। প্রণমিয়া সংকেত মাধবে প্রদক্ষিণ, ডিঙ্গা বেয়ে সদাগর চলে রাত্রি দিন, দক্ষিণে মেদিনী মল্ল, বামে বীরখানা, করোয়ালের ঝমঝমি নদী জুড়ে ফেনা, কলাঘাট ধুলিগ্রাম পশ্চাৎ করিয়া, অঙ্গারপুরের ঘাট বামেতে রাখিয়া, ডানি ভাগে বন্দনা করিয়া নীলাচলে, উত্তরিল সদাগর সমুদ্রের কূলে, গমন করিয়া গেল ২০ দিবসে, প্রবেশ করিল ডিঙ্গা দ্রাবিড়ের দেশে, কনক রচিত চক্ররূপার শিখর, উড়িছে শতেক হাত নেত মনোহর, বহিত্র বান্ধিয়া বলে বেনির নন্দন, এইখানে রহ করি প্রসাদ ভোজন। লোচন ভরিয়া সাধু দেখি জগন্নাথ, অবনী লোটায় স্তুতি করে প্রণিপাত, বটবৃক্ষে সদাগর কইল আলিঙ্গন, কিনিয়া প্রসাদ অন্ন করিল ভোজন, অভয়ার চরণে মজুক নিজচিত, শ্রীকবি কঙ্কন গান মধুর সঙ্গীত। ইন্দ্রদুম্ন রাজার উপাখ্যান। রাজা ইন্দ্রদ্যুম্ন রায়, বিশ্ব যার যশ গায়, দ্রাবিড় ভূপাল যশোধন, দক্ষিণ জলধিকূলে অক্ষয় বটের মূলে, আরোপিল দেবনারায়ণ, মুক্তিপদ এই ঠাঁই। শুনো রে কাণ্ডার ভাই, কহিব পুরাণ ইতিহাস, পঞ্চক্রোধ নীলগিরি ইহাতে কৈবল্যপুরী, ইথে মইলে বৈকুণ্ঠে নিবাস, পথে বা শ্মশানে মরে, বৃক্ষে বা মণ্ডপে ঘরে, যথা তথা এই মহাস্থানে। ইচ্ছা করি যে বা যায়, প্রসঙ্গে সে ফল পায়, মুক্তি পায় দেহ অবসানে। সুভদ্রা বলায় সাথে, দেখো ভাই জগন্নাথে, সম্মুখে গরুর মহাবীর, সূচি হয়ে কর ফোঁটা, প্রদক্ষিণ মণিকোটা, কর ভাই বৈকুণ্ঠে মন্দির। সম্মুখে বিমলা দেবী, যাহার চরণ সেবী, ত্যাজে নর সংসার বাসনা, সঙ্গে গুহ লম্বোধর, স্বস্থানে আইলা হর, হরিভাবে হয়ে দৃঢ়মনা। পরশী রোহিণী কুণ্ডে, পাপ কর্ম ইথে খণ্ডে, শুনোরে কুণ্ডের ইতিহাস, এ কুণ্ডে ত্যাজিয়া জীব, সাক্ষাৎ হইলা শিব, কাক গেল বৈকুণ্ঠ নিবাস। মার্কণ্ডেয় হ্রদে স্নান, সিন্ধু তটে পিণ্ডদান, পিতৃলোক উদ্ধার কারণ, সেবু ভাই নিরন্তর, ইন্দ্রদুম্ন সরোবর, বটবৃক্ষে কর আলিঙ্গন। প্রবল চপল ভঙ্গা স্নান কর শ্বেত গঙ্গা, নীল মাধবে কর নতি, ক্ষিতিতে বৈকুণ্ঠপুরী, আমি কি বর্ণিতে পারি, ইথে সব দেবতার স্থিতি।
যে বা যার অভিলাষী, অন্তকালে বারাণসী, লোভে যে বা পায় দিব্যগতি, এক দণ্ড বিশ্রামে সে গতি পুরুষোত্তমে, বটমূলে যদি করে স্থিতি। নীল শৈলে অবতার, চারি বর্ণ একাকার, কিনি হাটে খায় ভাত পিঠা, প্রসাদ গঙ্গার জল, ভোজন সমান ফল, এই অন্ন সুধা হইতে মিঠা। কি আর বুঝাবো তোমা, যে অন্ন রাঁধেন রামা, ভোজন করে জগন্নাথে, সুস্বাদ গঙ্গার জল, ভোজন সমান ফল, দর্শনে কলুষ নিপাতে। ধন্য ক্ষেত্র জগন্নাথ, বাজারে বিকায়ে ভাত, কোথাও না শুনি হেন বল, ত্রিসন্ধ্যা বিকায় হাটে, শুভ ঘণ্ট পুরী ঘটে, আলু বড়া শুকুতার ঝোল, ক্ষীরখণ্ড ছানা লাড্ডু, নানা পানা ভরি গাড়ু, ক্ষীরপুলি পদ্ম চিনি ছানা, বিতণ্ডা ত্যাজিয়া পাণ্ডা, কিনয়ে অমৃত মণ্ডা, হাটে চাকি বুঝি সাধুপানা, ছোলা বড়ি কলা বড়া, আর্তকে বার্তাকু পোড়া, মানের বেশারি আদা ঝাল, নাফড়া ব্যঞ্জন রাজা, ঘৃতে পলা করি ভাজা, মধুরুচি ব্যঞ্জন রসাল, পথশ্রম হবে মন্দা, কিনহ তোরানি জন্দা, মরির সমান যার তার, আজানুলম্বিত জটা, কাপড়ি সন্ন্যাসী ঘটা, অঙ্গমাঙ্গে ফিরিয়া বাজার, প্রসাদ সুখান অঙ্গ, ভেদ নাহি চারি বর্ণ, দেশান্তরে বয়ে বয়ে যায়, ক্ষেত্রে বা অক্ষেত্রে যায়, এই অন্ন সুধাময়ী, ভুঞ্জিলে জমের নাহি দায়। অন্নের বাজার মাঝে পঞ্চশব্দী বাদ্য বাজে, ঝাট্টাতি বাইতি লয় জোলা, সুগন্ধ মল্লিকা দনা, কিনয়ে সকল জনা, তুলসী কাষ্ঠের কণ্ঠমালা। কহি আমি সুননিষ্ঠ, কুকুর মুখের ভ্রষ্ট, প্রসাদ না করো চিত্তে আনো, ত্যাজ ভাই মিছা যুক্তি, ভুঞ্জিয়া সাদহ মুক্তি, নহে যোগ্য ভোজন সমানো, অযোধ্যা মথুরা মায়া, যথা কৃষ্ণ পদচ্ছায়া, কাশী কাঞ্চি অবন্তী দ্বারকা, হরিপদ আর যত, বিশেষ বলিব কত, এই পুরী মুক্তির সাধিকা। বড় ধন্য নীলগিরি, ইহাতে থাকিয়া হরি, পদবী লোভিলা জগন্নাথ, বিস্তার উৎকল কণ্ঠে, কত কব একদণ্ডে, ঝাড় চল করি প্রণিপাত। কুয়ারি বংশজাত মহাম্মিশ্র জগন্নাথ, একভাবে সেবিল গোপাল, কবিত্ব মাগিয়া বর, মন্ত্র জপি দশাক্ষর, মিন মাংস ছাড়ি বহুকাল, গুণরাজ মিশ্র সুত, সঙ্গীত কলায় রত, বিচারিয়া অনেক পুরাণ, নূতন কবিত্ব রসে, নৃপতির অভিলাষে, শ্রী কবি কঙ্কন রসগান। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। পরবর্তী পর্বে চোখ রাখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও প্রতিটি পর্ব মিস না করার জন্য বেল আইকনটি প্রেস করবেন। আপনাদের অভিমত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। অনেক ধন্যবাদ। নমস্কার।